সো গাইস, তোমরাও চাইলে কিন্তু এই ধরনের ফটোগুলো খুব সহজেই এর মাধ্যমে জেনারেট করে ফেলতে পারো। তো সেই জন্য তোমাদেরকে জাস্ট এই টিউটোরিয়ালটি লাস্ট অবধি দেখতে হবে, তাহলেই তোমরা ফুল এডিটিং প্রসেসটি শিখে যাবে। তো চলো শুরু করা যাক। তো গাইস, আজকের এডিটটি যেহেতু আমরা একটি এআই ওয়েবসাইটের মাধ্যমে করব, সেই জন্য আমাদের কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। আমরা সরাসরি চলে যাব আমাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারের মধ্যে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর উপরে যে সার্চ বক্সটি রয়েছে আমরা এটার মধ্যে ক্লিক করব এবং এখানে সার্চ করব বিং ইমেজ ক্রিয়েটর। তো বিং ইমেজ ক্রিয়েটর লিখে সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি চলে আসলো, আমরা চলে যাব এই ওয়েবসাইটটির মধ্যে। তো ওয়েবসাইটের মধ্যে চলে আসার পর তোমাদের সকলের সামনে কিন্তু এই সেম ইন্টারফেস শো হবে। তোমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করো তাহলে দেখবে এখানে অসংখ্য এআই দিয়ে জেনারেট করা ছবি রয়েছে, অনেক সুন্দর সুন্দর। তোমরা চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে এই ধরনের অসংখ্য ছবি জেনারেট করে ফেলতে পারো, কিন্তু এই ওয়েবসাইট থেকে কোনো ফটো জেনারেট করতে হলে আমাদের কিন্তু একটি অ্যাকাউন্ট প্রয়োজন হবে। আর তোমরা যদি না জানো যে কিভাবে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, তাহলে আমার এই টিউটোরিয়ালটি দেখতে পারো। এই টিউটোরিয়ালটির মধ্যে কিন্তু আমি ফুল ডিটেলস বলে দিয়েছি কিভাবে তোমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। তো এই টিউটোরিয়ালটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, তো একটু কষ্ট করে দেখে নিও। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তোমরা এখানে যে একটি ডেসক্রাইব বক্স দেখতে পাচ্ছ, এখানে তোমাদের কিন্তু একটি লেখা লিখে দিতে হবে। তো আমি আগে থেকে লিখে রেখেছিলাম, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। তো তোমরা এই সেম লেখাটিও কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, একটু কষ্ট করে চেক করে নিও। তো লেখাটি লিখে দেওয়ার পর আমাদের জাস্ট সামান্য একটু চেঞ্জ করতে হবে। তোমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখবে এখানে আমাদের যে মেইল ক্যারেক্টারটি রয়েছে সেই ক্যারেক্টার কিন্তু একটি হুডির কালার আমি এখানে ইয়েলো দিয়ে রেখেছি। তোমরা যেই কালার চাও সেই কালারটি এটা চেঞ্জ করে দিয়ে দিতে পারো তোমাদের পছন্দ মতো। আর এর নিচেই কিন্তু আমাদের যে মেইল ক্যারেক্টারটা রয়েছে সেই ক্যারেক্টারটার নাম আমি এখানে রোমিও দিয়ে রেখেছি। এখানে তোমরা তোমাদের নাম অথবা যার নামে মেক করতে চাও সেই যে ছেলে ক্যারেক্টারটি রয়েছে তার নামটা এখানে বসিয়ে দিবে। এবং নিচে লক্ষ্য করলে দেখবে সেমভাবে ফিমেল ক্যারেক্টারেরও কিন্তু একটি হুডির কালার পিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে চেঞ্জ করতে পারো। আর নামটা এখানে জুলিয়েট দেওয়া রয়েছে, তোমরা চাইলে এই নামটি চেঞ্জ করে তোমাদের পছন্দ মতো নাম বসিয়ে দিতে পারো। তো এতটুকু কাজ করলেই হয়ে যাবে, আর কিছু চেঞ্জ করতে হবে না। তো এতটুকু করার পরে তোমরা নিচে যেই দেখতে পাচ্ছ একটি ব্লু আইকনে জেনারেট লেখা রয়েছে, জাস্ট এই জেনারেট আইকনের মধ্যে একবার ক্লিক করবে। তো জেনারেটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এআই কিন্তু আমাদের ফটোটা জেনারেট করছে। তো যতক্ষণে আমাদের ফটোগুলো মেক হচ্ছে তোমরা কিন্তু চাইলে তোমাদের এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এই ধরনের নতুন নতুন ভিডিও এবং ফটো এডিটিং টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ সামান্য কিছুক্ষণ ওয়েট করার পরে এআই কিন্তু আমাদেরকে টোটাল 4টি খুবই সুন্দর সুন্দর ফটো মেক করে দিয়েছে। প্রত্যেকটি ফটোই কিন্তু অনেক সুন্দর। আর তোমাদের যদি এই ফটোগুলো পছন্দ না হয় তাহলে তোমরা উপরে যে জেনারেট অপশন রয়েছে সেটা আবার ক্লিক করলে কিন্তু নতুন করে আবার 4টি ফটো মেক করে দিবে। তো অসংখ্য অপশন থেকে তোমাদের পছন্দের ফটোটি তোমরা বেছে নিতে পারো। তো এবার ফটো ডাউনলোড করার জন্য তোমাদের যেই ফটোটি পছন্দ হচ্ছে, ধরো আমি এই ফটোটি ডাউনলোড করব, সেই জন্য ফটোর মধ্যে ক্লিক করছি। তো ক্লিক করার পরে আমাদের ফটোটি ওপেন হয়ে যাওয়ার পরে তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করো দেখবে একটা 3 ডট রয়েছে। তো এই 3 ডটে ক্লিক করার পরে একটি ডাউনলোড অপশন পেয়ে যাবে। তো জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু খুব সহজেই ফটোটি আমাদের ফোনের গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে পারো, আর এডিটিং করার সময় কোন ধরনের সমস্যা হলে কমেন্ট বক্সে জানাও, আমি রিপ্লাই দিয়ে দিব। সো আশা করছি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো এডিটিং টিউটোরিয়ালে। টিল দেন, গুড বাই।